হাই বন্ধুরা, আমি তনুশ্রী আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো জানো আমি ক্যানাডার মিসিসাগা শহরে থাকছি এখন। আর এখানে এক একটা প্রভিন্সে এক এক রকম ঠান্ডা পড়ে। তো আমি অন্টারিও প্রভিন্সে থাকছি। তো এখানে যেরকম এই জানুয়ারি মাসটায় এই সময়টা স্নোস্টর্ম হয় এখানে, আর কালকে ওয়ার্নিং আছে স্নোস্টর্মে। তো আজকে তো 25 তারিখ, আজকে থেকেই স্নো পড়া শুরু হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ অলরেডি শুরু হয়ে গেছে স্নো পড়া। আর কালকে আছে স্নোস্টর্মের ওয়ার্নিং। তো ভালো রকম স্নো পড়বে, ওই 15 to 20 সেন্টিমিটার বলে হবে, জানি না, দেখা যাক। তো আজকে বেরোলাম রেকর্ড করতে যে কীরকম দেখি আজকে হয়ে থাকবে, কালকে আবার কীরকম হবে সেটা আবার রেকর্ড করা যাবে। আজকে আমি জাস্ট একটা পাতলা সোয়েটার পরেই বেরিয়ে গেছি, কিন্তু এই সোয়েটারে কিন্তু আটকাবে না বেশিক্ষণ, এই অল্প কিছুক্ষণের জন্য ঠিক আছে। এখন -3 ডিগ্রি চলছে এখানে। তো কালকে দেখা যাক কী হয়। তো ভালো রকম হবে। এমনি এই যে হাওয়ার মতো চলছে সাদার মধ্যে, হয়তো সেরকমভাবে বুঝতে পারবে না, কিন্তু ভালোই চলছে। খুব বেশিক্ষণ থাকা যাবে না, যে অলরেডি হাওয়া শুরু হয়ে গেছে। আজকে আবার যে গ্রসারি যা জিনিস সমস্ত কিনে আনতে হবে, কারণ এমনি ওয়ার্নিং আছে। কালকে যাবার কথা ছিল, কালকে তো মনে হচ্ছে না যাওয়া যাবে, কারণ ভালোই স্টর্ম হবে হয়তো। আগের বার হয়েছিল ঠিক জানুয়ারি মাসেই হয়েছিল স্নোস্টর্ম। তো সেখানে ওই 40 সেন্টিমিটার মতো জমে গেছিলো বরফ। দরজা খুলে দেখছি, মানে খুলতে পারছি না দরজা, তারপর দেখছি প্রচুর বরফে ভরে আছে। মানে অনেক বছর পর এরকম এতটা স্নো মানে একসাথে জমেছিল, এরকম এতটা পড়ে না। এখন বাজে 1টা, তো দেখি আর 2-3 ঘন্টা পর কীরকম অবস্থা হয়। ও বাবা, হ্যাঁ আয়। এখন বিকেল 4টে বাজে। বাবা, বিশাল হচ্ছে তো, দেখ যেতে পারবো কি না। যে ভালো, বাবা অনেকটা হয়ে গেছে। তো যাওয়াই যাবে না, যাওয়া যাবে না। হ্যাঁ, ভাবলাম গ্রসারি আনতে অবস্থা। সামনে রাস্তা, এখানে সেটা রাস্তা। ঠিক করলাম যাই, দেখি কতটা যেতে পারি দেখি, নাহলে কালকে আরও বেশি হয়ে যাবে। এখনই তো 5 সেন্টিমিটার মতো হয়ে গেছে। শাওয়েল করছে সব, বাবা। দূরে কিছুই দেখা যাচ্ছে না, গাড়িগুলো যাচ্ছে তাও আস্তে আস্তে, স্লো যাচ্ছে। এত স্লো তো গাড়ি যায় না এখানে। কিছুই দেখা যাচ্ছে না, সামনে তো পুরো সাদা হয়ে আছে। আসলে কালকে ওয়ার্নিং ছিল, কিন্তু আজকেই এতটা হয়ে গেছে। আস্তে যাচ্ছে। ভেতর দিয়ে সিগন্যাল, রাস্তা, এখানে রাস্তা। বাবা, রাস্তা কোনটা, কোথায় শেষ রাস্তা, রাস্তা কোথায় শেষ কিছুই বোঝা যাচ্ছে না। ও সিগন্যাল দিয়েছে, আসছে এদিক থেকে হাওয়া।
কালকে যদি আরও বেশি হয়েছে তখন আমার বেরোনো মুশকিল হয়েছে। চলো এখন ঢুকবো গ্রসারি স্টোরে। তো আর আজকে আর গ্রসারি স্টোরে ভিডিও করব না, কিন্তু একটা গ্রসারি স্টোরে ভিডিও নিশ্চয়ই দেবো পরে। তো আজকে এমনি ঢুকি। ফটাফট অল্প কিছু নিয়ে নিলাম আর এখন বেরোবো। একটু এখানে ওয়েট করছি, এমনি একটু স্পিডটা কমেছে কিন্তু হচ্ছে, কারণ আজকে সারাদিনই হবে। এখানে এর মধ্যে এরকম গ্রসারি শপিং করে সব গাড়ি রাখাই থাকে, তো গাড়িতে উঠিয়ে নেয়, সুবিধে হয়। কিন্তু চালানোটাই মানে প্রবলেম হয়ে যায়। স্নো এখনও তো রাস্তা পরিষ্কার হয়নি, এখানে তো পরিষ্কার হয়নি। এখানে তো পরিষ্কার হচ্ছে, ছোট্ট গাড়িটা যাচ্ছিল, পরিষ্কার হয়েছে। যে হচ্ছে দূরে গাড়িটা। আমাদের জায়গায় চলে এসেছি। কোথায় রাস্তা কোথায় বাড়ির জায়গা কিছুই বোঝা যাচ্ছে না। সামনে তো বাসের জন্য অনেক লোক দাঁড়িয়ে ছিল, এখন উঠলো। হ্যাঁ তুই ঢোক নে। আরেকজন বাড়ি ঢুকে গেছে, আমি যাচ্ছি। এই দেখো কি হয়েছে, মনে হচ্ছে কাটা গাছ। আরে এদিক দিয়েই আসছে বরফটা, এদিক দিয়ে হাওয়াটা আসছে। চলো এখন তো ঘরে ঢুকে যাবো, আবার কালকে দেখি কি হয়। আজকে তো সারা রাতই হবে মনে হচ্ছে। মাঝে মাঝে গরম করলে বাড়ি চিনতে পারি না। একটা দাঁড়িয়ে আছে একজন। এটা দিয়ে আমি খেলবো, এটা দিয়ে। হাই, অনেক নিয়েছে শক্ত হয়ে যাচ্ছে, ভাঙছে না রে। এর দিয়ে পুতুল বানানো যাবে, এর দিয়ে পুতুল বানানো যাবে তো। কালকে তো ইয়ে হয়ে যাবে, কালকে এটাও শক্ত, এর দিয়ে পুতুল বানানো যাবে। হ্যাঁ একদম বানানো যাবে। এখান দিয়ে পুতুল ভাঙছে। হ্যাঁ পুতুল বানাচ্ছে। কি পুতুল বানাচ্ছিস? হয়ে যাবে নে আমার এটা নিবি, হ্যান্ডক্রাফটটা নিবি। যা কি হলো? হবে হবে। ডাস্টবিনের উপর কি এটা? এটা পুতুল
হবে হবে, হ্যাঁ ঠিক করে এই করলে হবে। ডাস্টবিনের ওপর হয়নি, এই তো এখানে সিঁড়িতে রয়েছে। এটাই স্নো ডল, আবার কি? হয়েছে জমে যাবে। সানগ্লাসটা কোথায়? আরে মাথাটা জমতে দে, আরে মাথাটা জমতে দে। মাথাটা আরেকটু করতে হবে। ফাইনালি হয়েছে। এই যে কি লাগছে না এটা, হ্যাঁ যথেষ্ট, আর এর থেকে আর বেশি ভালো পারবো না। যে আমার স্নো ডল। টুপি পরেছে, সানগ্লাস পরেছে। আজকে 26, তো আজকেই তো স্নোস্টর্মের ওয়ার্নিং ছিল, কিন্তু কালকেই হয়ে গেছে। তো কালকে দেখালাম কালকে কি সাংঘাতিক হচ্ছিল। তো আজকে তো আকাশ পরিষ্কার একেবারে। তো এই দেখো দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে। এই দেখো জল পুরো বরফ হয়ে গেছে। এখানে একটু পরিষ্কার করেছে, পরিষ্কার করেছে বরফ। হাই, আকাশে মেঘমেঘ হয়ে আছে, সব পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। অনেকটা হয়েছিল কালকে। তো কালকে মানে রাত্রিবেলা 3টের সময় বন্ধ হয়ে গেছে স্নো পড়া। আর আজকে তো মেন হওয়ার কথা ছিল, কালকেই হয়ে গেছে। তো আমি তো ভেবেছিলাম আজকে হবে, তো সেই জন্যে তো গ্রসারি টসারি সব তার মধ্যেই করে নিয়ে আসলাম। কিন্তু দেখছি যে কালকেই হয়ে গেছে, আজকে আর কিছু নেই। আজকে পরিষ্কার। আবার কালকে আছে স্নোফল, কালকে আছে, নেক্সট ডে আছে, মানে এই উইকে পুরোটাই হবে স্নো পড়বে। কিন্তু স্নোস্টর্ম আজকে ছিল, তো হয়ে তো গেছে আগে। স্তূপ হয়ে গেছে, সব পরিষ্কার করে রেখে দিয়েছে। যে বাড়ির সামনেটা পরিষ্কার করেছে সবাই। একটু যাই এদিকে। প্রচুর দেখি একটু ড্রোন চালানো যায় নাকি। আকাশ তো মেঘলা হয়ে আছে। স্নোডল ভেঙে গেছে। কালকে অনেক কষ্ট করে বানানো হয়েছিল, মানে একদম যে খুব নরম বরফগুলো তা না, শুরুতে তাও থাকে, ঠিক আছে করা যায়, কিন্তু আজকে তো পুরো ঝুরঝুরে হয়ে গেছে। আজকে পুরো শক্ত, মানে একদিনের রাত্রেই পুরো শক্ত হয়ে গেছে, তো ঝুরঝুরে। তো চলো এবার দেখি ড্রোন ওড়ানো যায় নাকি। প্রচণ্ড ঠান্ডা, -3 ডিগ্রি আছে দেখাচ্ছে, দেখি। বাবা এখন আবার রোদ উঠে গেছে। দেখি ড্রোন উড়াচ্ছে, ভালোই রোদ্দুর উঠে গেছে।